আমি কোয়ালিটি বেচি, কাস্টমারের ভালো একটা প্রোডাক্ট প্রোভাইড করা। এটা হচ্ছে ওয়ালটনের সর্বনিম্ন ইনভার্টার, এর নিচে ইনভার্টার হয় না। ওয়ালটনের অফিসিয়াল এ গ্রেডের ফ্রিজ গুলো পাবেন, ছাড়া রেগুলার প্রোডাক্টে 19% ডিসকাউন্ট। ইনভার্টার মানে আমরা জানি বিদ্যুৎ বিল কম আসবে, বাসার নিচতলা পর্যন্ত ডেলিভারি ফ্রি। এখান থেকে টাচের মাধ্যমে আপনি সব কাজ করতে পারবেন। 3B0 341 লিটার, এটা যদি দেখি এটার দুইটা মডেল আছে, এটাও 3B0, এটাও 3B0। আমার বউ বলছে আমার লালই দিতে হবে, আচ্ছা তাদের জন্য এটা সবথেকে বড় ফ্রিজ। 6 ফিট ওয়ালটনের ভিতরে সবচেয়ে বড় ফ্রস্টের ভিতরে সবথেকে বড় ফ্রিজ। 2H2 282 লিটার, এই কালারটা খুবই রানিং কালার। 3F5 380 লিটার, সবথেকে বড় ফ্রিজ ওয়ালটনের, 6 ফিট লম্বা। এটা সবগুলোর ওয়ারেন্টি গ্যারান্টি সেম, 12 বছরের কম্প্রেসার গ্যারান্টি, 4 বছরের স্পেয়ার পার্টস, 5 বছর সার্ভিস, 1 বছর ফ্রি হোম সার্ভিস, 1 বছর রিপ্লেসমেন্ট, আর ডোরের ওয়ারেন্টি 3 বছর। সাফওয়ান ইলেকট্রনিক্স এর পক্ষ থেকে সবাইকে আসসালামু আলাইকুম এবং স্বাগতম। আর সাফওয়ান ইলেকট্রনিক্স এর লোকেশনটা হচ্ছে ধলপুর কমিটি, সায়েদাবাদ জনপদ মোড় থেকে, ঢাকা সায়েদাবাদ জনপদ মোড় থেকে ধলপুর কমিটি সেন্টারের দিকে যেতে যে রোডটা, সেই রোডের মিডলে 64/2/1 সাফওয়ান ইলেকট্রনিক্স। অথবা কেউ সায়েদাবাদ হুজুর বাড়ির সামনে আইসা বা ধলপুর কমিটি সেন্টারের সামনে এসে ফোন দিলে আমরা নিজেরা যায় রিসিভ করে নিয়ে আসবেন। ওকে, তো ভাই আজকে ফ্রিজের উপর কয় % ডিসকাউন্ট থাকবে? আজকে ফ্রিজে থাকবে হচ্ছে, আমার এখানে যত ফ্রিজ আছে ওয়ালটনের অফিসিয়াল এ গ্রেডের ফ্রিজগুলো পাবেন। আমি কোনো ধরনের ওল্ড কালেকশন বা ওল্ড মডেল সেল করি না, আমি ড্রয়ার ফ্রিজ সেল করি না। এগুলো আমি একটু বলে দিচ্ছি কারণ অনেকে যারা বিভ্রান্ততে না পড়েন। তারপর হচ্ছে আমি গ্লাস ডোর ছাড়া লেটেস্ট মডেল ছাড়া কোনো মডেল এর প্রোডাক্ট আমি সেল করি না। 3D8 DD 348 লিটার ডিডি ইনভার্টার মানে আমরা জানি বিদ্যুৎ বিল কম আসবে। সো এটা হলো 348 লিটার, নেট ভলিউম 333 লিটার। তো যদি ভিতরটা দেখি, এটাও খুব রানিং একটা প্রোডাক্ট, ভিতরটা অনেক সুন্দর, খুবই চমৎকার। ভিতরে ডিপির ভিতরে গ্লাস দেওয়া আছে, ওকে গ্লাস ক্যাবিনেট। সো এটা আসবে হলো 51,690 টাকা। যেহেতু ডিডি মডেলে অনেক বেশি পার্সেন্টেজ আমরা দিতে পারি না, তো ডিডি প্রোডাক্টের যারা নিতে চান, যখন নিতে চান অবশ্যই শোরুমে আসবেন, মার্কেট যাচাই করে আসবেন, যত পাবেন তার থেকে 0.5% হলে বাড়ায় দেওয়ার চেষ্টা করবো, এটুকু বলতে পারি। তারপর দেখবো যে 3B0 341 লিটার ডিডি, ওটার থেকে ছোট একটু সাইজ, এটাও মোটা, এটাও ভালো, নতুন মডেল হিসেবে সুন্দর করছে, খুবই চমৎকার। আচ্ছা ঠিক আছে, মডেলগুলো দেখেন, আপনার ডোরের ডিজাইনটা কিন্তু খুবই ইউনিক করেছে, ঠিক আছে জি ওকে ঠিক আছে। এটা কয় লিটার হবে? এটা হচ্ছে 341 লিটার, এটা হচ্ছে 48,490 টাকা এমআরপি। যারা নেবেন আসবেন, যোগাযোগ করবেন, যতটুকু পারি কম। এটা কিন্তু সম্পূর্ণ টাচ স্ক্রিন টাচ প্যানেল। তারপরে আমরা দেখবো হচ্ছে 3X7 307 লিটার ডিডি। এটা স্পেশালিটি হচ্ছে ডিপটা অনেক বড়, ডিপটা অনেক চওড়া, অনেক বড় একটা ডিপ, খুবই চওড়া নাকি, খুবই চমৎকার একটা ফ্রিজ। ঠিক আছে, এই এটা হচ্ছে নরমাল সাইজ। সো এটা হচ্ছে 48,000, এটাও সেম 48,490 টাকা। যারা নিতে চান আসবেন, অবশ্যই যতটুকু পারি অনার করে দেওয়ার ট্রাই করব, অবশ্যই ভালো দিব। মার্কেটে যা চলতেছে তার থেকে কম দিব না, এটুকু বলতে পারি। আচ্ছা, বেশি দিব কিনা হলো ডিসকাউন্ট করে দিব, হ্যাঁ বেশি দিব কিনা জানি না, বাট কম দিব না। ওকে ইনশাআল্লাহ। তারপর দেখব যে 2N5 ওকে 316 লিটার, এটা হচ্ছে 2N5। এটা যদি ভিতরটা দেখি, এটাও মোটামুটি অনেক বড়। সো এটার প্রাইস আফটার ডিসকাউন্ট 37,000 টাকা মতো, আফটার ডিসকাউন্ট বাদ দিয়ে 37,000 টাকা মতো আসবে। হচ্ছে অন F3 176 লিটার, তাদের জন্য এটা, যারা একটু ছোট খোঁজেন তাদের জন্য এটা 50 মডেল। এটাও এটা লম্বা অনেক, বাট ভিতরে এতটা স্পেস নাই, মিডিয়াম। তো এটা আফটার ডিসকাউন্ট আসবে 27,000 এর কাছাকাছি, 27,000 টাকা কাছাকাছি রয়েছে। তারপরে দেখবো হচ্ছে আমরা এখানে এই যে একটা আছে 1D4 নয় সেফটি ফ্রিজ, মডেলটা 1D4 157 লিটার। আচ্ছা 157 রেটে আফটার ডিসকাউন্ট 24,000 এর মতো আসবে, মাত্র 24,000 টাকা। তারপর আরো ছোট যারা চান, যারা ব্যাচেলার বা দেখা যাচ্ছে যে স্টুডেন্ট, এখন নতুন বিয়ে করছেন, দুইজনের ফ্যামিলি, মানে একদম ছোট একটা হইলেই হয়, জায়গা কম, বা অনেকে আছে যে রুম শেয়ার করে থাকেন, তাদের জন্য এত স্পেস নেই, ছোট একটা ফ্রিজ হইলেই হয়, তাদের জন্য এটা 8 সেফটি 132 লিটারের ফ্রিজ। আচ্ছা 8 সেফটি 132 লিটার ফ্রিজ, 132 লিটার। আসলে সেফটিতে তো এখন কনভার্ট তো হয় না, এখন তো হয় লিটারে। আচ্ছা আচ্ছা, লিটারটাকে যদি ভাগ দিই তাহলে সেফটিটা চলে আসে। সো এটা হচ্ছে 8 সেফটি 132 লিটার, এটা প্রাইস হচ্ছে আফটার ডিসকাউন্টে 22,000 এর মতো আসবে। আসলে এই প্রোডাক্টটা নিয়ে আমি যত বলি ততই মনে হয় কম বলতেছি, কারণ এটার কারণটা কি, আমি যখন 5.3 প্রথম যেটা ছিল ডিডি, ওই ডিডি আর এই ডিডির মধ্যে অনেকটা ডিফারেন্স। ওই ডিডিতে ছিল শুধু ফর টাচ কয়েকটা ছিল, আর জাস্ট টাচ প্যানেল ছিল, আর জাস্ট ইনভার্টার ছিল, আর কোনো কিছু ছিল না।
এইটা নতুন যে আপডেট করছে ডিডিটা, এটা অনেক আপডেটেড, যেটাতে আপনি অনেকগুলো ফিচার পাচ্ছেন। ওকে, এসবিএস ফিচার, 3D এমওসি ইনভার্টার, এআই ফিচার আছে, ডুয়েল কন্ট্রোল, আইওটি আছে, স্মার্ট কেয়ার। এখন এইগুলো যে আমি ওয়ান বাই ওয়ান এগুলো বুঝাইতে যাই তাহলে অনেকটা সময় চলে যাবে, কাস্টমারও বোর হয়ে যাবে। তো সেই ক্ষেত্রে আমি সবাইকে বলবো, সবার হাতে স্মার্টফোন আছে, গুগল হাতের মুঠোয়, সবাই একটু কাইন্ডলি গুগল করেন, জানার ট্রাই করেন এটার ভিতরে কি কি আছে। হয়তো এমনই কিছু আছে যেটা আমিই জানি না, কারণ আমি তো সেলার নট ইউজার, আমিই জানি না। তো এটা যদি আমি একটু ভিতরটা খুলে দেখাই, বিশাল বড় নরমাল সেকশন, ডিপ সেকশন। ডিপের 6টা পার্ট আছে। আচ্ছা, সো এখানে একটা মিট বক্স আছে, এখানে ভেজিটেবল র্যাক আছে, সাইড ক্যাবিনেট আছে 4টা করে। সো ভিতরে লাইট আছে, সবকিছুই এখানে পর্যাপ্ত পরিমাণে দেয়া আছে, মনে হয় না? হ্যাঁ, সব ফিচার দেয়া আছে। আবার এখানে যে যদি আমরা দেখি, এখানে লেখা আছে ডুয়েল কন্ট্রোল এমওসি ইনভার্টার, ডুয়েল কন্ট্রোল। সো সব ধরনের ফিচার আছে, আপনার এখান থেকে টাচের মাধ্যমে আপনি সব কাজ করতে পারবেন, যেটা আপনার ভিতরে বা আপনার বাইরে থেকে আপনি আপনার সবকিছু মনিটরিং করতে পারবেন। ওকে, তো এটার দামটা কেমন দিচ্ছেন ভাই? এটা আসবে হলো 96,990। যারা নিতে চান ওয়ালটনের প্রোডাক্ট, অফিসিয়াল প্রোডাক্টটা যারা নিতে চান ঢাকার ভিতরে, হচ্ছে যারা নিতে চান তাদের জন্য হচ্ছে 96,990 ডিসকাউন্ট দিয়ে 82,000 টাকা আপনার বাসার নিচতলা পর্যন্ত, ঢাকার ভিতরে আমি পৌঁছে দিব 82,000 টাকার বাসার নিচতলা পর্যন্ত। যদি আপনি উপরে উঠতে চান সেটা লেবার চার্জ আলাদা দিতে হবে। 205 লিটার ডিপ, 2T5 205 লিটার। হ্যাঁ, যারা 205 লিটার এখনো খুঁজতেছেন তাদের জন্য এটা 205 লিটার। এটা আফটার ডিসকাউন্টে 29,000 সামথিং আসবে। 29,000 টাকা সামথিং। হ্যাঁ, 29,000 সামথিং। ঠিক আছে। তারপরে দেখবো হচ্ছে 3B0 341 লিটার, 341 লিটার। এটা যদি দেখি, এটা দুইটা মডেল আছে, এটাও 3B0, এইটাও 3B0। কালারটা কিন্তু খুবই ইউনিক, দুইটা দুই মডেলের, দুইটা, এটা হলো জিটি মডেল, এটা হলো ইএল মডেল বলে এটাকে। সো এটা যদি দেখি, অনেক বড় জায়গা ভিতরে, এইটার বিল্ডিং কোয়ালিটি আলাদা। আবার এইটা যদি আমরা দেখি, এইটার বিল্ডিং কোয়ালিটি আলাদা। প্রত্যেকটা জিনিসের আলাদা আলাদা কিছু না কিছু স্পেশালিটি আছে, কোনোটার সাথে কোনোটা মিলবে। অনেকেই বলবে ভাই এটা তো ফ্রিজ। হ্যাঁ, এটা ফ্রিজ, এটা আপনিও জানেন ফ্রিজ, আমিও জানি ফ্রিজ। প্রত্যেকটা মডেলের মধ্যে কিছু না কিছু ডিফারেন্স আছে। সো এইগুলোর 3B0 প্রাইস গুলো হবে হলো আফটার ডিসকাউন্ট 39,000 সামথিং। ওকে, 39,000 সামথিং। তারপর দেখব হচ্ছে 316 লিটারের আরেকটা মডেল, আরেকটা ভেরিয়েন্ট, সম্পূর্ণ রেড কালার। হ্যাঁ, রেড কালার। যারা রেড খুঁজেন, ভাই আমার লালই লাগবে, আমার ওয়াইফ বলছে, আমার বউ বলছে আমার লালই দিতে হবে, আচ্ছা, তাদের জন্য এটা। এটা হচ্ছে আফটার ডিসকাউন্টে এটা 37,000 প্লাস আসবে, 37,000 টাকা প্লাস আসবে। তারপরে দেখবো হচ্ছে 3D8 348 লিটার। এটা কি এটা সেম নাকি? না, এটা হলো 348, এটা 380। সো এটা 348 লিটার। এটা যদি ভিতরটা দেখি, এটা কিন্তু অনেক বড় ফ্রিজ, ইভেন সেকেন্ড বড় ফ্রিজ। ওকে, যাদের নাকি একটু প্রয়োজন বড় ফ্রিজ তাদের জন্য কিন্তু সেকেন্ড বড় ফ্রিজ। হ্যাঁ, ভালো হবে। এটা আফটার ডিসকাউন্টে 41,000 প্লাস আসবে। কয় লিটার এটা? এটা 348 48 লিটার। আর এটা 380 লিটার। এটা হলো 380, সবথেকে বড় ফ্রিজ। ওয়ালটনের ভিতরে সবচেয়ে বড় ফ্রিজ। হ্যাঁ, ওয়ালটনের ভিতরে, ফ্রস্টের ভিতরে সবথেকে বড় ফ্রিজ। এটা 380 লিটার, এটা অনেক বড়। এটা কিনলে আমার মনে হয় না, মানে আমার এটা ব্যক্তিগত মতামত, আমার মনে হয় না যে কারো বাসায় ডিপে এক্সট্রা ডিপ ফ্রিজ কিনতে হবে, প্রয়োজন হয়, মানে অনেক বড়। এটা আফটার ডিসকাউন্ট 42,000 সামথিং। এটা মডেলটা 3F5। ওকে, তারপরে আমরা দেখব হচ্ছে দুইটা ইউনিক ফ্রিজ, একটা হচ্ছে 3X7, আচ্ছা, একটা হচ্ছে 3A2। দুইটা মডেলই প্রাইস সেম, আফটার ডিসকাউন্টে 37,000 সামথিং আসবে। দুইটা মডেলে আলাদা রাখার কারণ, এই দুইটা মডেলের স্পেশালিটি আছে। স্পেশালিটি হচ্ছে এই দুইটা মডেলই ডিপ, যারা 300 লিটারের মধ্যে ডিপ নরমাল 50-50 খোঁজেন, এই দুইটা মডেলে কিন্তু ডিপ আর নরমাল 50-50। হ্যাঁ, 50-50 সেম। তো যদি এইটা দেখি, এই দেখেন, এটা কিন্তু 50-50 মডেল, 50-50 মডেল। হ্যাঁ, যে এটা হলো ভিতরে জায়গা অনেক। হ্যাঁ, ভিতরে অনেক জায়গা। যারা এখন আমরা একটা চওড়া ফ্রিজ চাই, যে ডিপ চওড়া হইতে হবে, বড় হইতে হবে, তাদের জন্য এটা রয়েছে। এইটা ওকে, ইভেন দুইটার টেম্পার গ্লাস। হ্যাঁ, টেম্পার গ্লাস। দুইটার প্রাইস কিন্তু সেম, আলাদা না, এমন না যে আলাদা, দুইটা প্রাইস সেম। এগুলোতে ডিসকাউন্ট হবে না? ডিসকাউন্ট দিয়ে প্রাইস, ডিসকাউন্ট দিয়ে প্রাইস 37,000 সামথিং আসবে। দুইটা প্রাইস সেম। এটা হ্যাঁ, মডেলটা কি স্যার? এটা হলো 3X7। সবাই কিন্তু মনে রাখবেন। 3A2। তারপরে দেখবো হচ্ছে 2H2 282 লিটার।
ওকে 2H2 282 লিটার, এই কালারটা খুবই রানিং কালার। এটা হচ্ছে ওয়ালটনের সর্বনিম্ন ইনভার্টার, এর নিচে ইনভার্টার হয় না, এর নিচে ইনভার্টার হবে না নাকি? আমার জানা মতে নাই। এখন এমন আমি ড্রাই ফ্রিজ সেল করি, এর মধ্যে থাকতে পারে। এর নিচে ইনভার্টার, এটা আর্টিক কুলিং, আর ভিতরে অনেক জায়গা, 282 লিটার, এটা ভিতরে অনেক স্পেস, অনেক জায়গা। তো এইটা হচ্ছে আফটার ডিসকাউন্টে 36,000 এর কাছাকাছি আসবে, 36,000 টাকা কাছাকাছি আসবে। তারপরে দেখবো যে 2B3 মিডিয়াম, যারা ফ্রিজ খুঁজেন যে একটু মিডিয়াম নতুন বিল কোয়ালিটির মধ্যে ফ্রিজ, এটা অনেক রানিং, এটা বিল কোয়ালিটির জন্য এটা রানিং। ফার্স্ট অফ অল এটা 50-50, যারা মিডিয়ামের মধ্যে 50-50 খুঁজেন, 50-50। সেকেন্ড হচ্ছে 2B3 223 লিটার, সেকেন্ড হচ্ছে এটা ডিপে একটা লাইট আছে আর আর্টিক কুলিং দেওয়া আছে। ইভেন এটা অর্থ মানে এটা মানেটা কি? এটা আর্টিক কুলিং হচ্ছে যখন দেখা যাচ্ছে যে আপনার এটা ফ্রন্ট থেকে সামনে খাবারগুলো আরো ঠান্ডা করবে। এখন দেখা যাচ্ছে যে বিশেষ করে আমাদের বাংলাদেশে ফেস্টিভের টাইমে, কোরবানির টাইমে আমরা কি করি, এমন যাইতে ঢুকাইছি ভাই, সামনের মাংস অনেক সময় দেখা পচেও যায় ঠান্ডা হইতে, সেই ক্ষেত্রে আপনার এইটা ফ্রন্ট সাইড দিয়ে ঠান্ডা করবে। হ্যাঁ, নষ্ট হবে না। আপনার নিচের ক্যাবিনেট গুলো সুন্দর, দ্যাটস এটা খুব পাবলিকের খুব পছন্দ। এটা 31,000 টাকার মতো আসবে আফটার ডিসকাউন্ট বাদ দিয়ে 31,000 টাকার মতো আসবে। ওকে, তারপর দেখবো হচ্ছে 2A3 213 লিটার, এটাও কিন্তু 50-50 ফ্রিজ, এটাও 50-50 ফ্রিজ, এটাও অনেক সুন্দর ফ্রিজটা। এটা আফটার ডিসকাউন্টে এইটা আসবে হচ্ছে কত, 29,000 এর মতো আসবে, 29,000 এর মতো আসবে। তো তারপরে দেখবো হচ্ছে আমরা 3F5 380 লিটার, সবথেকে বড় ফ্রিজ ওয়ালটনের, 6 ফিট লম্বা। এটা সবচেয়ে বড় ফ্রিজ, এটা উপরে কোনো বড় নেই, এর থেকে মানে নন ফ্রস্ট আছে 386 লিটার, কিন্তু নন ফ্রস্টের ডিপ তো আর এত বড় হয় না, এত বড় ডিপ হয় না। ডিপের দিক থেকে সবথেকে বড় এটা, যাতে ফ্যামিলিটা একটু বড় সাইজ। হ্যাঁ, এটার উপরে তো আর বড় হবে না, এটার উপরে আপনি বড় যদি এর থেকে বড় ডিপের জায়গা নিতে চান, এর থেকে বড় স্পেস থাকতে হবে, কারণ নন ফ্রস্ট এর থেকে বড় হয়, 430 লিটার হয়, 386 হয়, 555 হয়, কিন্তু ডিপটা এত বড় হয় না। কারণ হয় না কেন, কারণ ডিপে নন ফ্রস্টের ডিপের ভিতরেই ফ্যানটা অ্যাডজাস্ট করা হয়, দ্যাটস ওয়াই দেখা যাচ্ছে অর্ধেক জায়গাটা খেয়ে ফেলে। তো এই জন্য এটা অনেক বড় ফ্রিজ। এইটা আসবে আফটার ডিসকাউন্ট 42,000 প্লাস, 42,000 টাকা প্লাস। আচ্ছা, তারপরে দেখবো হচ্ছে 3D8, এটা হচ্ছে 3D8, হ্যাঁ 347 লিটার, মানে ওটার পরে এটাও কিন্তু অনেক বড়, অনেক জায়গা নিয়ে ফ্রিজটা। এটাও যদি দেখি মানে ওটা আর এটার মধ্যে ডিফারেন্স শুধু 380 আর 348, এছাড়া সবই সেম। এটা তো 50। হ্যাঁ, ডিপ কিন্তু দুইটারই অলমোস্ট সেম সাইজ, অলমোস্টই সেম, ফুললি সেম, কিন্তু নরমাল বড় ছোট। এটাও এরকম 1,000 টাকা ডিফারেন্স থাকবে, এটা 41,000 প্লাস আসবে। সবগুলোর ওয়ারেন্টি গ্যারান্টি সেম। কয় বছর দিচ্ছে? 12 বছরের কম্প্রেসার গ্যারান্টি, 4 বছরের স্পেয়ার পার্টস, 5 বছর সার্ভিস, 1 বছর ফ্রি হোম সার্ভিস, 1 বছর রিপ্লেসমেন্ট, আর ডোরের ওয়ারেন্টি 3 বছর। আমি সবসময় আমার ভিডিও যারা দেখেন, আমি আমার ভিউয়ার যারা আহ্বান করি যে 500-1,000 টাকার দিকে না তাকায় সবসময় অফিসিয়াল এ গ্রেড ফ্রিজটা নেওয়ার ট্রাই করেন। অথবা আপনি নিচ্ছেন কি নিচ্ছেন আপনি জানেন না আপনি কি প্রোডাক্ট নিচ্ছেন। 500-1,000 টাকা কম পাইছেন, আরে ভাই ওইটাই ভালো, ওইটাই নিতে হবে আমার। অলওয়েজ বলি যে আপনার কোয়ালিটির দিকে, ভাই আমি কোয়ালিটি বেচি, আমি কোয়ালিটি বেচি। হ্যাঁ, একটা কথা হচ্ছে 4টি-5টি শোরুম ঘুরে আইসা তারপর আমি কোয়ালিটি সেল করেছি। আমি অলওয়েজ চাই যে কাস্টমারের ভালো একটা প্রোডাক্ট প্রোভাইড করার। আচ্ছা, সো যত লেটেস্ট মডেল আছে নতুন, আমি আয়না রাখার চেষ্টা করি, যে একবার আয়না রাখি এমন না, চেষ্টা করি আমি সবসময় লেটেস্ট গুলো রাখার। ওকে, তো আপনাদের কাছে এছাড়াও কি কি পাওয়া যায়? এছাড়া টিভি আছে, টিভি অ্যাভেলেবেল আছে। তারপর হোম অ্যাপ্লায়েন্সের মধ্যে যা যা আছে, আয়রন, রাউটার, গ্রাইন্ডার, রাইস কুকার, প্রেসার কুকার, ইলেকট্রিক চুলা, তারপর স্পিকার, তারপর ফ্যান থেকে শুরু করে ইলেকট্রিক কেটলি, সব ধরনের জিনিস অ্যাভেলেবেল আছে আমাদের। এসি তো অবশ্যই পাওয়া যায়? হ্যাঁ, ডেফিনেটলি আছে। ওকে, এসি প্রয়োজন হলে কিন্তু ভাইয়ের সাথে স্ক্রিন দেওয়া নাম্বার আছে, অবশ্যই যোগাযোগ করুন। সব ধরনের প্রোডাক্ট রাখতে পাবেন এখানে। যারা দেখা যাচ্ছে ফ্রিজের সাথে আরো কিছু প্রোডাক্ট নিব, তারা ডেফিনেটলি আসতে পারেন, অবশ্যই আসবেন। আইসা দেখে যান, আমার নিতে হবে না, আপনার প্রোডাক্ট নেওয়া না নেওয়া তো আপনার উপর, আপনার ভালো লাগলে আপনি নিবেন, তো আইসা আপনি ঘুরে দেখে যান। আমি কোনো অনলাইন বেসড বিজনেসম্যান না যে আমার অনলাইনে বিজনেস, আমার একটা প্রতিষ্ঠান আছে, আমি অনলাইনটাকে ইউজ করতেছি জাস্ট প্রচারের জন্য, বাট আমার প্রতিষ্ঠান আছে, আপনি প্রতিষ্ঠানে আসেন। অনেকেই বলেন ভাই অনলাইনে যারা ব্যবসা করে তারা তো ভুয়া, তারা তো ফেক জিনিস দেয়। ভাই এটা থাকে, অনেক কাস্টমারও আছে ফেক,
ফেক কাস্টমার অনেক নেই, যেমন অনেক কিছুদিন ধরে কিছুদিন আগে একজন কাস্টমার অর্ডার দিয়েছে কাঁঠাল বাগানে, সে প্রোডাক্ট অর্ডার দিয়ে দেখা যাচ্ছে যে ইনটেক প্রোডাক্ট দেওয়া হয়েছে, তাকে সে বলতেছে প্রোডাক্ট ইউজ করা প্রোডাক্ট। তো সেই ক্ষেত্রে হয় কি যে আসলে সে প্রোডাক্টটা রাখবে না দেখে বিভিন্ন এক্সকিউজ দিচ্ছে। আচ্ছা আচ্ছা, সে প্রোডাক্টটা রাখবে না দেখে সে এক্সকিউজ দিয়ে প্রোডাক্টটা রিটার্ন করছে। কারণ আমাদের ভুলটা ছিল আমরা অ্যাডভান্সটা নেই আমরা কোনো বুকিং মানি নেই দ্যাটস ওয়াই। তো সেই ক্ষেত্রে হয় কি যে আপনারা আসেন, আইসে দেখে ভাই যেমনে মন চায়, আমি অফিসিয়াল এই গ্রেডের প্রোডাক্ট বেচি, যেমনে মন চায় চেক করে নেন।